আর এখন বাজে 4:44। পুরো বাজার ফাঁকা। Hi guys, it's Fahim from Mars Travelers. Welcome to Block 6. আমরা এখন আছি চিটাং বাস টার্মিনালে। আমার সাথে আছে আমার টিম মেম্বাররা। আমাদের নেক্সট রুট হচ্ছে যে বিলাইছড়ি। চলুন যাওয়া যাক। On the way I was crowned king, felt the wind underneath my wing. I've been high and I've been low, played the fool in the star of the show. Gone along for a wild ride, and I can say looking in your eyes. Hey guys, আমরা এখন আছি নতুন বাজার। প্রায় 2 ঘন্টা পর আমরা নতুন বাজার পৌঁছেছি। তো এখান থেকে আমরা বুটে করে যাওয়া যাক। Gone along for a wild ride, and I can say looking in your eyes that it all would have been a waste. আমরা নতুন বাজার থেকে সিএনজি দিয়ে গেছি অ্যান্ড এখান থেকে আমরা বুট করে যাবো। সো চলেন যাওয়া যাক। গাইস, আপনাদেরকে দেখাইছি কি পরিমাণ ভিড়। আজকে এখানে ছাগলের হাট বসছে, তো প্রচুর পরিমাণে মানুষ। জানি না কী হবে, এখানে করোনা আসলে করোনা নিজে মারা যাবে এখানে। তো দেখেন আমরা এখন আছি জেটিঘাট। তো এখান থেকে আমরা বুটে করে যাবো। গাইস, আমরা এখন বিলাইছড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন আমরা বুটে। তো এখন আমরা আছি ওইদিকে কাপ্তাই বাঁধ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কাপ্তাই বাঁধ। আর এখানে মুর্শেদ আছে, এদিকে আফসার আছে, এদিকে ফাহিম আছে। তো সব মিলিয়ে খুব মজা হচ্ছে। বাট এই ট্রেনটা কিন্তু অনেক বড়, তারপরও মজা নিচ্ছি। আমাদের বস আছে, বস সাইমা সৃষ্টি প্লাস আর আসতে চাইছিল কিন্তু আনি নাই। আসতে চাইছিল বস মানে সাইমা সৃষ্টি, কিন্তু আমরা সাইমা সৃষ্টিকে আনি নাই, কারণ আমরা বসকে এন্ট্রি করতে চাই না। কারণ আমাদের এখানে আসতে হলে অনেকগুলো কারণ, এখানে আমরাই বস, দ্বিতীয় বসে এন্ট্রি হবে। মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নামের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নামের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। হাই গাইস, আমরা এখন যাচ্ছি বিলাইছড়ি। আমাদের এখন ডিউরেশন কত লাগবে রিয়া? 3 ঘন্টা লাগবে। আমরা এখন অনেক এনজয় করছি, তোমরা দেখতে পাচ্ছেন। আছে মুর্শেদ তার পার্সোনাল প্রোফাইল পিকের জন্য ছবি তুলছে, আমরা দেখতে পাচ্ছেন। আমার সাথে আছে আমাদের বড় ভাই আছে, আমাদের গাইড, আমাদের মামার পিছনে। অফসার হাই বলো, হাই বলে দাও। ইনশাল্লাহ আমরা প্রায় 2.5-3 ঘন্টার মধ্যে পৌঁছবো বিলাইছড়ি।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনয়া পাখি আয় রে কান্দে রইয়া রই। আসলে জীবনটা আসলে অনেক সুন্দর, সময়টা চলে গেলে আর পাবেন না, কিন্তু টাকা পয়সা চলে গেলে সেটা আবার পাবেন। কিন্তু সময় থাকতে জীবনটাকে উপভোগ করুন। ভাই তুমি কি বলো জীবন সম্পর্কে? আসলে একটা সময় গিয়ে সবাই একটা পজিশনে চলে যাবে, কিন্তু হয়তো তখন সবার সময় থাকবে না বা ইচ্ছা থাকবে না, হয়তো টাকা থাকবে কিন্তু হয়তো সময় থাকবে না। তো এখন অপরচুনিটি স্টুডেন্ট লাইফে কিছু একটা করার। হ্যালো গাইস, এখন আমরা আছি গাছ কাটার জন্যই। এখানে আমাদের চেকপোস্টে আছি, এখন আমরা বিডিআর চেকপোস্টে। এখানে আমাদের সব ইনফরমেশন আইডি কার্ড, এনআইডি অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। এখান থেকে আমাদের সাবমিশন পাওয়ার পরে আমরা সামনে এগোতে পারবো। এটা হচ্ছে যে ওদের হেডকোয়ার্টার। তো গাইস, একটা জিনিস বলার জন্য প্রয়োজন মনে করতেছি, আপনারা যদি বা কেউ রাঙ্গামাটি বেলাইছড়ি আসেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। তাও একটা দুইটা না, 5 কপি নিয়ে আসবেন, কারণ এখানে 3-4টা চেকপোস্ট আছে, সবখানে আপনাদের ইয়াটা জমা দিতে হবে আইডি কার্ড না থাকলে আপনারা যে স্টাডি করেন তাহলে স্টাডিতে কলেজ বা ইউনিভার্সিটির আইডি কার্ড নিয়ে আসবেন। আর যদি কোনো কিছুতে স্টাডিতে না থাকেন বা আইডি কার্ড না থাকে, তাহলে আপনার যে ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, ফটোকপি নিয়ে আসবেন। এসব যদি কিছু না থাকে তাহলে আপনারা লাস্ট যেটা অপশান আছে সেটা হচ্ছে আপনাদের জন্ম নিবন্ধন কার্ড, ওইটা ফটোকপি নিয়ে আসবেন। 5 কপি 6 কপি যতটুকু পারেন নিয়ে আসবেন, কারণ এখানে 3-4টা আছে চেকপোস্ট আছে। সো এটা আপনারা সবাই মনে রাখবেন। ধন্যবাদ। তো গাইস, আমরা 3 ঘন্টা পর বেলাইছড়ি পতন ঘাটে পৌঁছেছি। তো এখন আমরা হোটেলে উঠবো, দেন লাঞ্চ করে বেলাইছড়ি যাওয়ার উদ্দেশ্যে যাব। এটা হচ্ছে পতন ঘাট। তো এখান থেকে বেলাইছড়ি যাওয়া যাবে। তো চলো যাওয়া যাক। গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। তো চলো ঝর্ণা। Takkan pernah terlintas untuk tinggalkan kamu jauh dariku, kasihku, karena aku milikmu, kamu milikku, separuh nyawaku, hidup bersamamu, berdua kita lewati, meski hujan badai takkan berhenti, sehidup semati, mentari pun tahu ku cinta padamu, percaya aku tak. তো গাইস, এখন নৌকা থেকে নামলাম, এখন পায়ে হাঁটার সময়, তো পায়ে হেঁটে যেতে হবে। হ্যাঁ গাইস, এখন আমরা লাঞ্চ করার পর আমরা রওনা দিয়েছি 2টি জনের উদ্দেশ্যে। আমাদের সাথে আছে আমাদের ট্যুরিস্ট ভাই। এখন আমরা গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছি। আজকে আমরা এই 2 জন দেখার পর কালকে দেখবো আমরা দুমতো ঝর্ণা, দুপ্পানি ঝর্ণা। আমার পিছনে আসতেছে আমার টিমের মেম্বাররা। You have for takeaway, you have for takeaway, you have for takeaway, you have for takeaway. Hey, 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 where do you think you're going? It's so late, late, late. What's wrong? I said I can't stay. Do I have to give a reason? It's just me, it's what I want. So how do we get here?
গাইস, একটা বিষয় খুব খারাপ লাগে, প্রকৃতি আমাদেরকে এত সুন্দর, প্রকৃতির সৌন্দর্য আমাদেরকে উপহার দেয়, বাট তার বিনিময়ে আমরা প্রকৃতিকে উপহার স্বরূপ দিয়ে যাই এই ধরনের কিছু বিস্কিটের প্যাকেট, সিগারেটের প্যাকেট, চিপসের প্যাকেট, বিভিন্ন ধরনের আবর্জনা। তো আমরা প্রকৃতিকে কি দিচ্ছি আর প্রকৃতি আমাদেরকে কি দিচ্ছে, এই জিনিসটা একটু সবাই মাথায় রাখবেন। কারণ প্রকৃতি আমাদেরকে যেটা দিচ্ছে তার বিনিময়ে আমরা প্রকৃতিকে দিচ্ছি কি। সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যা কিছু খান না কেন সবগুলো একটা প্যাকেটে করে কোনো একটা পাশের জায়গা, নির্দিষ্ট একটা জায়গা রেখে দেবেন। এতে প্রকৃতি ভারসাম্য রক্ষা হবে, প্রকৃতির সৌন্দর্য রক্ষা হবে। তো গাইস, এখানে আসলে আসতে হলে অনেক কষ্ট হতে হবে, বিশ্বাস করেন। অনেক টায়ার্ড হয়েছে আমরা, অনেক টায়ার্ড। দেখেন সবার অবস্থা কিরকম, সবার অবস্থা খারাপ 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 বলতে একদম টাইট টাইট অবস্থা। এখানে যারা আসেন মানসিকভাবে, শারীরিকভাবে সব ধরনের প্রস্তুতি নিয়ে আসবেন। যদি কারো পায়ে ইনজুরি থাকে অবশ্যই আসবেন না, কেননা পায়ের উপর নির্ভর করে এই পুরো ট্যুরটা হবে। কেননা সব কিছুই হাঁটার পথ 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা এরকম সময়ের পথ। তো চলুন যাই, কথা হবে, দেখা হবে পথে পথে। I got $500 in cash in case they don't take Amex. She wanted to see me, so now I'm headed to the annex. Sorority house, she snuck me in. She tried to. তো গাইস, প্রায় 1.5 ঘন্টারও বেশি হাঁটতে হাঁটতে আমরা এখন ঝর্ণায় চলে আসছি। এই যে আমার পিছনে আছে মুক্ত ঝর্ণাটা। তো চলেন আপনাদেরকে ছোটো একটা ভিউ দেখাই। 1, 2, 3। Heartbeats fast, colors and promises. How to be brave? How can I love when I'm afraid to fall? But watching you stand alone, all of my doubt suddenly goes away somehow. One step closer. I have died every day waiting for you, darling. Don't be afraid. I have loved you for 1,000 years. I love you. Hey guys, double because money time doesn't. গাইস, বৃষ্টির মধ্যে হাঁটতেছি আমরা। দুই পাশে এই জমি, ধান চাষ হচ্ছে। আসলে বৃষ্টির মধ্যে হাঁটাটার মজা আলাদা। আমরা এখন কি খাচ্ছি? আমরা যাচ্ছি গুয়াহাটি। খুব টেস্ট। আপনারা খাবেন? খাবেন? মুখের করতেছে। তো আমরা ঝর্ণাতে আসতেছি, আকাশের ওয়েদারটা খুব খারাপ। তো আমাদের সাথে বিজয় ভাই আছে, আমি ডিসক্রিপশন লিঙ্কে বিজয় ভাইয়ের নাম্বার দিয়ে দিব। আপনারা যারা বিলাইছড়ি আসবেন, বিজয় ভাইয়ের নাম্বারে কল দিলে আপনাদেরকে সব দিক দিয়ে ঘোরাবে। তো আমি নাম্বারটা দিব, আপনারা ওইখান থেকে নাম্বারটা কালেক্ট করে নেবেন, আপনাদেরকে সব কিছু দেখাবে। আপনারা নিজেরাই কেউ কিন্তু এখানে ঝর্ণা খুঁজে পাবেন না, কারণ এখানে রাস্তাগুলো অনেক এলোমেলো, তার উপর জঙ্গল, চিনবেন না, পথ হারিয়ে ফেলবেন। তো টুরিস্ট গাইড নেবেন,
যদি পারেন বিজয় ভাইয়ের সাথে যোগাযোগ করুন। You have for takeaway. You have for takeaway. You have for takeaway. You have for takeaway. Hey, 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 where do you think you're going? It's so late, late, late. What's wrong? I said I can't stay. Do I have to give a reason? It's just me.